Hey everyone, welcome back to another video. আশা করি সবাই ভালো আছেন। এই দুইজন মামকে দেখতে পাচ্ছেন, দুইজন নতুন নতুন মা হয়েছে। ক্যামেরা আমার নতুন বেবি আসছে কলোনিতে, আলহামদুলিল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন। আপনারা যারা আমার শর্টস দেখেন তারা জানবেন। এই হলো নোটগুলো, যে কবে কয়টা বাচ্চা কি হলো। আর আজকে হলো ফার্স্ট ডে, আমি ওদের বাচ্চা সহ খাবার দিচ্ছি। এই হলো গামা, আর এটার মধ্যে হলো মাল্টিভিটামিন আছে। এই যে এটা মাল্টিভিট WS। যেহেতু বাচ্চা আসছে, এখন নতুন নতুন একটু ভিটামিন দেওয়া উচিত, তাই ভিটামিন দিয়েছি। আসলে মূলত আজকের ভিডিওটা দেখবেন যে আপনাদের কোকাটেলের বাচ্চা আসলে বা নতুন পাখির বাচ্চা আসলে কী করণীয় সেই জিনিসটা। আর খাবারের মধ্যে এখানে খাইতে চলে আসছে। এই খাবারের মধ্যে আমি যে 3 ধরনের শাক দিয়েছি, লাল শাক, তারপরে কলমি শাক, আর হলো পালং শাক। আর এগুলো তো ভেজা গম আর দেখতে পাচ্ছেন, আর ডালও আছে সাথে। আর নিচে হলো এক্সট্রা করে আমি চিনাই আর মিলেট, একটা মিক্স এটা দিয়ে দিছি এক্সট্রা খাবার। ওদের তো এমনি থাকে, ওই যে দেখতে পাচ্ছেন খাবারগুলো লোড করে দেওয়া থাকে। তারপর আমি এক্সট্রা করে আরও দিয়ে দিচ্ছি। এগুলো হলো গ্রিট। এগুলোর সাথে আরও সফট ফুড এবং সেদ্ধ ডিম দেই। গতকাল সেদ্ধ ডিম দিয়েছি, তাই আজকে আর দিব না, আগামীকাল আবার দিব। ওদের আসলে সকালবেলা তো ক্ষুধা লাগছে, আমি এখন ওদেরকে তাহলে খাবারগুলো দিয়ে দিই। এই যে আমি ওদেরকে খাবার দিয়ে দিছি। এটা হলো মাটা, ও খাওয়া শুরু করছে অলরেডি। আর এই যে এখানে কিন্তু ওদের খাবার অল টাইম লোড করা থাকে। তারপর আবার এক্সট্রা করে আরও দিয়ে দিচ্ছে যে ছোটো খাবার সহ, যেহেতু বাচ্চা উঠছে। আর হলো এই যে দেখেন একটা খোসা দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। এই বক্সের ভিতরে নটটা আছে, আমি ডিস্টার্ব করবো না এখন, আমি ভিডিও অ্যাড করে দিব না। আমি অ্যাকচুয়ালি নিজেও দেখি নাই এখনও যে কয়টা বাচ্চা উঠছে, কারণ আমি ওদেরকে ডিস্টার্ব করতে চাই না। যেহেতু বাচ্চারা এখন ছোট, যদি ভয় পেয়ে লাভ টাপ দেয় অথবা পায়ে ব্যথা পায় তাহলে সমস্যা হতে পারে, তাই আর আমি এখন ডিস্টার্ব করি নাই। আর এটা হলো গামার ঘর, ওদের খাবার লোড থাকে, আবার এক্সট্রা করে দিলাম, এইভাবে দিলাম। আর তো ভিটামিন দেখতে পাচ্ছেন, ওরা এখন ঢুকাই দিই। তবে আসো, ও নিজের ঘর চেনে, নিজে নিজে যাইতে পারে, ওরা ভালো। যেহেতু আমার জন্ম এখানে, ও কিন্তু আমার ঘরের বাচ্চা, ও এখানেই বড় হয়েছে। আর এইবার ফার্স্ট টাইম ব্রিড করলো আমার এখানে, আলহামদুলিল্লাহ। সো সবাই দোয়া করবেন, আমি ভিডিওগুলো ঘরের ভিডিওগুলো লাগাই দিব, ভিডিও অ্যাড করে দিব। আর ফিঞ্চের কথা যদি বলি, আমাদের জাম্বো শর্টসে ভিডিওগুলো দেওয়া আছে। যে জাম্বোর 3টা বাচ্চা উঠছে, আলহামদুলিল্লাহ। ওরা বের হয়ে গেছে এবং খাওয়াও শিখে গেছে প্রায়। দেখতে যদিও অনেক কিউট, খাওয়ায় খুব ব্যস্ত। আর এখানে হলো কবে কোন বাচ্চারা ফুটলো, কয়টা ডিম পারলো, সব নোটগুলো আমি এখানে রাখি। যারা মোটামুটি ফার্মের টাইপ বা ফার্মিংয়ের ইচ্ছা আছে, তারা এই জিনিসটা মেনটেন করতে পারেন, তাহলে খুব ভালো হয়। কবে কি হলো, এবং বিশেষ করে ওষুধের জন্য, কারণ কয়দিন কয়টা ওষুধ কীভাবে দিবেন এই জিনিসটা জানা বা মেনটেন করাটা খুবই জরুরি বার্ডসদের জন্য। ওই যে গামা ওইটার মধ্যে খাওয়া শুরু করছে।
দুইটা মেলই ভিতরে আছে আর ফিমেল দুইটা বাইরে। আবার ওরা শিফট চেঞ্জ করে, ওরা আবার দুপুর দিকে ঢুকে যাবে, আবার মেলগুলো বাইরে বাইরে চলে আসবে এইভাবে। ফিঞ্চের বাচ্চাগুলোকে যদি আমি একটু কাছ থেকে দেখাই, ওরা একটু ভীতু, বললাম থাকবে না। ওরা অনেক কিউট হয়েছে, একদম গোপা গোপা নাদুস দুস সুন্দর। যাক, সো সবাই দোয়া করবেন আমার বার্ড কলোনির জন্য, আর সবাই মাশাল্লাহ বলবেন আমার বাচ্চাগুলোর জন্য, সবগুলো যেন বড় হতে পারে, সুন্দর হতে পারে এবং আরও বাড়ে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনাদের যারা পাখি পালেন তাদের পাখিগুলো যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমি যেন আপনাদের জন্য ভালো কিছু দিতে পারি, তাই সবাই দোয়া করবেন। সো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।